হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সুরজিৎ সাথী সিম্পল লাইফস্টাইল আরও একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে এখন বাজছে রাত 7:30। 7:30টার সময় আমি আমার ব্লগটা স্টার্ট করছি। 7:30টার সময় কেন ব্লগ স্টার্ট করছি বা রাত্রেবেলায় কেন হঠাৎ করে ব্লগ স্টার্ট করতে হচ্ছে, তো তোমাদেরকে সবটাই শেয়ার করব। তার জন্য বলি আমি এই যে ব্যাগ নিয়ে নিয়েছি পিঠে, কারণ এখন যাব কিছু শপিং করতে। বড়মশাইয়ের মুরগি উঠে গেছে, ও বলল চলো। মুরগি যখন উঠে গেছে হচ্ছে যে কিছু শপিং করা যাক। তো শপিং বলতে শুধু নিজের নয়, মেয়েদের নেব, নিজের নেব, আর বড়মশাই যদি কিছু নেয় ওর নেব, কারণ ও তো সব কিনে দেবে। খরচাটা আজ ওর ভাবছি পকেট খালি করে দেবো। তো তোমরা অবশ্যই আজকের ভিডিওটা দেখো। আর চলো, ও বেরিয়ে পড়েছে অনেকক্ষণ, আমিও বেরিয়ে যাই, কারণ এরপর সত্যি লেট হয়ে যাবে। 7:30 বাজছে। আর এই যে মেয়েও রেডি হয়ে গেছে, বড় মেয়ে নেই, বড় মেয়ে পরে যাবে। তো চলো আর লেট করবো না, যাওয়া যাক। বলি আগের দিনও গিয়েছিলাম কিছু জিনিস নিয়ে আসা হয়েছে, তো সেগুলো একটা ছোট হয়ে গেছে, ওটা হাতে নিয়ে নিয়েছি, এক্সচেঞ্জ করব, মানে ওটাকে চেঞ্জ করে অন্য কিছু নেব। তো চলো আমরা বেরিয়ে পড়েছি। আর আস্তে আস্তে এই রেলগেট এত জাম পড়েছে যে কি বলবো, এই রেলগেট পেরাতে প্রায় 45 মিনিট লেগে যায় বলতে গেলে। আর আলুর সিজনে তো বলার কথাই নেই, এত লেট হয়। চলুন, আর দাঁড়ালে হবে না, এইভাবে সবাই যেহেতু চলে যাচ্ছে আমাদেরকেও যেতে হবে। আমরা রেলগেট পেরিয়ে তারপর চলে এসেছি মেদিনীপুর লাইনে। জানেনই তো, যে দোকানে জিনিস কেনা হয় ওটা মেদিনীপুর লাইনে রয়েছে। তো তার জন্যে আর কিছুটা গেলেই হচ্ছে যে আমরা আমাদের দোকান বা আমরা আমাদের মঞ্জিল পেয়ে যাব। তো বড় মেয়ে নেই, ও মায়ের সাথে হচ্ছে গেছে ওর পিসি বাড়ি, কয়েকদিনের মধ্যেই চলে আসবে। ও এলে হচ্ছে যে আবার ওকে নিয়ে যেতে হবে। চলুন, এই যে দোকান দেখা যাচ্ছে আমাদের, ওখানে যে কেনাকাটাটা আগে সেরে নিই। এসে গেছি। আর সেই ঠান্ডা ঠান্ডা চলে এসেছি। চলুন দোকানটা একবার বাইরে থাকতে দেখিয়ে দিই। এই যে সিটি মেট্রো বাজার, চলুন ভেতরের দিকে যাওয়া যাক। ভেতরের দিকে চলে এসেছি। আর প্রথমে যেহেতু সব ছেলেদের পাওয়া যায়, ওইখানটা ছেড়ে দিয়ে আমরা চলে এসেছি ফার্স্ট ফ্লোর। এইখানে মেয়ে ওর বাবার জন্য জিনিস পছন্দ করছে। এই দেখুন, ও বলছে পিঙ্ক কালারের বেল্টটা নাকি ও পাপার জন্য নেবে। পিঙ্ক কালার যে ওই জন্য পাপাকে দিতে ইচ্ছা হচ্ছে নাকি রে বেটু? জামা প্যান্টগুলো সব পিঙ্ক হয়ে গেছে। এই ডেটটা বাবাকে দিবই। আমাদের টুকিটাকি জিনিস নেওয়া হয়ে গিয়েছে, আর ভাবলাম এই পাশটা একবার আপনাদেরকে ঘুরিয়ে দেখায়। এই দেখুন কি সুন্দর, এখানে বাচ্চাদের জিনিস ভর্তি, মনের মতন করে আপনারা নিতে পারবেন। তো আমি আজকে মেয়ের জন্য সত্যিই কিছু নিই না, কারণ হচ্ছে যে কয়েকদিনের মধ্যে বাইরে যাব, ওকে তখন কিনে দেওয়া যাবে। আর কি সুন্দর খেলনাগুলো দেখুন। চলুন, আমাদের শপিং করা হয়ে গিয়েছে, ওর বাবা এবারে বিলটা কাটিয়ে নিই। বিলটা হচ্ছে যে যেহেতু একটা এক্সচেঞ্জ ছিল, ওটা এক্সচেঞ্জ হলো, আর আরেকটা বিল হবে। তো সেগুলো সমস্ত কিছু সেরে নেব। এইখানে একটু লেট হচ্ছে। আর এই যে এক্সচেঞ্জটা এর মধ্যেই দিয়ে দিয়েছে। চলুন এরপর বাড়ির পথে। রোড এসেছি, মেয়ে কিছু খাবে না, নিজে কিছু খাবে না, বড়মশাই কিছু খাওয়াবে না, এমন তো হতে পারে না। তো আমি বলেছি আমি কিচ্ছু খাবো না, আমি ফুচকা খাবো, কারণ রোড এলে ফুচকা না খেলে আমার একদমই চলে না। বিশ্বাস করুন, রোডের ফুচকার যে একটা টেস্ট থাকে না, ওটার যা টেস্ট আমি আর কোথাও গেলে পাইনি। চলুন, আমাদের দোকান চলে এসেছি, মেয়েকে একটু খাইয়ে নেবো আগে। মেয়ে এইখানে খাচ্ছে, এই যে একটাও ডিমের চপ নিয়েছে। আর কি সুন্দর দেখুন, হচ্ছে যে শালপাতায় দিয়েছে, ভারী কিন্তু ভালো লাগে। আর এই দোকানের জিনিসগুলো খুব ভালো হয়। আর এই যে বড়মশাই খেয়ে নিচ্ছে থামস আপ, কারণ ওকে প্রচুর গরম লাগছে তার জন্য। আলু দিয়াও খাওয়া, টক জলও খাওয়া, কি বেরিয়ে যাবে দত্তটা। চলো চলো ফুচকা খাবো বল। কাকু ফুচকা খাবো। ফুচকা খেয়ে নিয়ে আর একদমই দাঁড়ায়নি, বেরিয়ে পড়লাম তাড়াতাড়ি হচ্ছে যে বাড়ি ফেরার উদ্দেশ্যে। চলো বাড়ি চলে এসেছি, চাবিটা খুলে নিই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি আমি কি নিয়ে এসেছি। দুদিন ধরে যে শপিং করলাম, ফাইনালি ফ্রেন্ড শপিং করে চলে এসেছি। এসে নিয়ে হচ্ছে যে বসে পড়েছি, শপিং গুলো আনবক্সিং করবো। কি কিনলাম এতক্ষণ ধরে, 7টা থাকতে এখন বাজছে রাত 10টা। এই রুমে ঘড়ি নেই, মায়ের রুমে আছে, এসে দেখলাম প্রায় 10টা বাজে। 10টার সময় এখন আমি করব হচ্ছে গিফটগুলো
আনবক্সিং। কে গিফট করলো? কেউ না, হাজব্যান্ড ছাড়া কে আর গিফট করবে? তো আজ আমার হাজব্যান্ড কি কি আমাকে গিফট করেছে বা কি কি কিনে দিয়েছে আমাকে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো সর্বপ্রথম দেখায় আমার মেয়ের জিনিস। ছোট মেয়ে, বড় মেয়ে তো নেই, আগেই বললাম। ছোট মেয়ের জিনিসগুলোই আপনাদেরকে দেখায়। দুটো প্যান্ট রয়েছে আর দুটো রয়েছে গেঞ্জি। তো প্যান্ট গুলো কিরকম, একটা হচ্ছে রাউন্ড মানে গোল কাট প্যান্ট, এই যে এই কাটটার জন্য এই প্যান্টটা খুব পছন্দ হয়েছে, ওই জন্য নিয়েছিল। আর একটা রয়েছে একটু হালকা, যেগুলো 12 মুন্ডা বলে ওই রকম টাইপের একটা প্যান্ট রয়েছে। আর রয়েছে দুটো কি সুন্দর গেঞ্জি। এই যে দেখুন, এই গরমটাই না দেখছি বাচ্চাটা পরে খুব আরাম পাবে। তো হঠাৎ কেন এগুলো কিনলাম তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। তো তার আগে বলে আমার গেঞ্জি দুটো কেমন হয়েছে অবশ্যই বলুন। খুব পছন্দ করে মেয়ের জন্য গেঞ্জি দুটো নিয়েছি, আমার তো খুব পছন্দ হয়েছে। তো মেয়ের গুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম, এরপর দেখাবো নিজের জন্য আমার বড় এতক্ষণ ধরে কি কিনে দিয়েছি। তো চলো নিজের গুলো আগে ঢেলে নি। এই দেখো এতগুলো জিনিস কিনেছি। তো এইটা প্রথমে তোমাদেরকে দেখায়। এইটা খুব শখে আমার হাজবেন্ড নিজে কিনে দিয়েছে আমাকে। এই দেখো ঘেরটা দেখতে পাচ্ছ এর? এইটা হচ্ছে একটা প্লাজো, মানে ঘাগরা প্লাজো যেটাকে বলে। আর এইখানটায় রয়েছে এই যে হচ্ছে যে আপনার গার্ডারটাও এই দেখুন, যতটা বড় করবেন ততটা বড় হবে। তো এইটা খুব পছন্দ হয়েছে আমার হাজবেন্ডের, ওই জন্য ও কিনে দিয়েছে। তো এর সঙ্গে আর কি নিয়েছি, এর সঙ্গে রয়েছে হচ্ছে যে আপনার দুটো টপ কুর্তা। এই যে দেখুন, এর গলার কাটের ডিজাইনটা আমাকে খুব পছন্দ হয়েছে। হাতের কাজেরও ডিজাইনটা, হাতটা মোড়া আছে, আবার এখানে বোতাম দিয়ে আটানো আছে। এই যে দুটো হাতেই একই রকম ডিজাইন। এই যে দেখুন, দেখতে ভারী সুন্দর লাগছে, জানি না পরলে কেমন লাগবে। একটা দেখালাম, আর এই যে আরেকটা, এটার গলাটা গোল কাট, কিন্তু হচ্ছে নিচেটা হচ্ছে যে আমব্রেলা কাট যেটাকে বলে, নিচেটা হচ্ছে আমব্রেলা কাট। আর এর হাতটা হচ্ছে এই যে হাতটা হচ্ছে ফুল, মানে সামনেটা যেটা এই জায়গাটা চওড়া একটা ফুল হয় সেই রকম ফুল। আর এর গলাটা হচ্ছে গোল। তোমাদেরকে আমার আর মেয়ের জিনিসগুলো দেখালো, শুধু এগুলোই হয়নি। সামনে ছিল একটা অন্নপ্রাশন বাড়ি। তো অন্নপ্রাশন বাড়ি যেহেতু বাচ্চাটার জন্য একটা জিনিস নিলাম। এটা মল থাকতে কেনা হয়নি, এটা দোকানে কিনেছিলাম। তো বাচ্চাটার গেঞ্জি প্যান্টটাও আমার খুব পছন্দ হয়েছে। এই যে দেখুন, আর একটা জিনিস কিনতে বাকি রয়েছে, তো ওইটা পরে কিনবে। এগুলোই থামেনি, রয়েছে আরো জিনিস বলছে। এইগুলো নিয়েছি, এটা তো আর হবে না, মেয়েদের আরো টুকিটাকি অনেক জিনিস থাকে যেগুলো প্রয়োজনে লাগে। তো সেগুলোও তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। দেখো এই দেখো, এইখানে রয়েছে কিছু টিপ পাতা রয়েছে নিজের জন্য, আর একটা রয়েছে ব্লু হেভেনের লাইনার, আর রয়েছে দুটো নেল পালিশ, ফুল গার্ডার রয়েছে 2-3টে। আর এটার মধ্যে খুব শখ করে একটা মঙ্গলসূত্র নিয়েছি, কারণ হচ্ছে যে যেগুলো আছে একটু লং বা লম্বা টাইপের, এইটা শর্টের মধ্যে নিয়েছি। জানি না কেমন হবে, কিন্তু পরলে দেখছি ভারী সুন্দর লাগছে। যে আর নিয়েছি হচ্ছে যে আপনার এটা কানের জোড়া। এই কানেরটাও খুব শখ করে কিনতে নিয়েছি, জানি না পরলে কেমন লাগবে, তো পরবো একদিন, পরে দেখবো কেমন লাগছে। চলুন এগুলো রেখে দিই। আজকে আমার গিফট আনবক্সিং বা হাজব্যান্ড যে জিনিসগুলো কিনে দিলে কেমন লাগলো অবশ্যই জানাবেন। চলুন তাহলে আজকের ভিডিওটা, যেহেতু রাত অনেক হয়ে গেছে এখান পর্যন্ত, যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। তো ততক্ষণের জন্য টাটা ও গুড নাইট বন্ধুরা।